আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আরেকটি স্মার্ট ওয়াচের আনবক্সিং ফার্স্ট ইমপ্রেশন। সেটা হলো জোরডাই ব্র্যান্ডের ZD8 আলট্রা প্লাস। কত বড় নাম রে বাবা, আবারও ম্যাক্সও আছে পিছনে দেখেন, আলতোভাবে কিন্তু লেখা আছে। আচ্ছা, সো এটার মূল আকর্ষণ কিন্তু তারা বলছে যে এটার মধ্যে 2.20 ইঞ্চের স্ক্রিন আছে, যেটা আসলে এক্সপ্লোশন প্রুফ স্ক্রিন। তো দেখা যাক আসলে কি হয়। সো বক্সটা যদি বলি, জোরডাইয়ের যে আগের যেগুলো ছিল Z8 আলট্রা বা এরকম যেগুলোই ছিল সেটার মতোই দেখতে, এবং অনেকটাই কিন্তু আসলে ডিটি লাইন আপের স্মার্ট ওয়াচের বক্সের মতো লাগে। বাট এটা কিন্তু আলাদা ব্র্যান্ড, যেটার নাম জোরডাই, এবং আপনারা জানেন চাইনিজ ব্র্যান্ড এক একজন এক একটা নাম বাই করে জাস্ট বের করে ফেলে। সো দেখি এটার আনবক্সিং এবং ফার্স্ট ইমপ্রেশন। তো বক্সের দিয়ে যদি তাকাই, ইয়েস আগের মতোই বক্স, খুব একটা চেঞ্জেস না, একটু জাস্ট ডিজাইন চেঞ্জ। তো বক্সটা যদি আমি খুলি, আমি বলি আগেই, কারণ এটা অলরেডি আমি খুলে ফেলছি, কারণ এটা স্মার্ট ওয়াচটার মধ্যে চার্জ ছিল না। আমি চার্জ দিয়ে দেন তারপর আপনাদের সামনে মানে ফেক একটা আনবক্সিং করছি, সো আপনারা মাফ করেন। বাট এর যে ফার্স্ট ইমপ্রেশন সেটা কিন্তু আসলে একদমই নতুন, অর্থাৎ আমি আপনাদের সাথেই দেখছি যে এই স্মার্ট ওয়াচটা কেমন। সো বক্সটা খুলে ফেলি, খুলে ফেলার পর দেখবো যে এখানে একটা কাভার, এটার মধ্যে নর্মালি যে জিনিসটা ছিল সেটা হলো এই স্মার্ট ওয়াচের যে চার্জিং ডক, যেটার মাধ্যমে আপনি দেখি চার্জ দিতে পারবেন। এছাড়াও এর পরে যদি পাশে দেখেন তাহলে দেখতে পাবেন এর মধ্যে রয়েছে ইউজার ম্যানুয়াল, যেটা পরে আসলে আপনি পিএইচডি অর্জন করতে পারবেন। এছাড়াও এর পাশে যদি দেখেন তাহলে দেখতে পাবেন এর মধ্যে রয়েছে একটা ফ্যাব্রিক স্ট্র্যাপ, যেটা আপনি মোটামুটি কোয়ালিটি ভালো, খারাপ না। সো ব্যবহার করলে আসলে বাকিটা বোঝা যাবে। এর সাথে থাকছে একটা সিলিকন স্ট্র্যাপ, এবং দুইটাই দেখেন প্রায় ব্ল্যাক কালারের। ভাই আমি যদি কালার জানি, এটা একটু হালকা গ্রে টাইপের একটা টেক্সচার আছে, মানে ফুল ব্ল্যাক না, বাট ব্ল্যাক টাইপের। তো দুটোটা একই কালারের কেন দিল আমি এটাই বুঝলাম না, দুইটা দুই রকম দিলে ভালো হতো। এছাড়া আর কিছু নেই। এখন সরাসরি আমরা ডায়ালটার দিকে চলে যাই। সো ডায়ালটা যদি আমরা বের করি, বক্সটা সাইডে রাখি, ডায়াল। সো ডায়ালের দিকে যদি তাকাই, প্রথমে আমরা এই যে পরে স্ক্রিন পেপারটা আছে সেটাকে আমরা সরিয়ে ফেলি, এবং স্ক্রিন পেপার সরানোর সাথে সাথে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে এই স্মার্ট ওয়াচটা কিন্তু ডিসপ্লের দিকটা বেশ বড়, এবং আমি যদি ব্রাইটনেস প্রথমের দিকে কমায় ফেলি তাহলে আমার ক্যামেরাতে আসলে ভালোভাবে এটাকে ক্যাচ করতে পারবে। ব্রাইটনেসটা আমি কমায়, ও মা, এটা অন্য কোথাও চলে আসছে, অ্যাগ্রিমেন্টের দিকে চলে আসছে। যদিও স্মার্ট ওয়াচটা খুব একটা বেশি চার্জ নাই, বাট তাও আমি চেষ্টা করছি যে এই যে হ্যাঁ, আমরা ব্রাইটনেসটা কমাইলাম এবং দেখি এখন আমরা। সো নর্মালি যদি আমরা এখন স্মার্ট ওয়াচটাকে আমরা ওপেন করি তাহলে দেখতে পারবো একটু ল্যাগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে স্মার্ট ওয়াচটার মধ্যে। উপরের দিকে নিচের দিকে যদি সোয়াইপ করেন তাহলে কিন্তু এই নোটিফিকেশান প্যানেলটা আপনার পেয়ে যাবেন। এবং আমি যদি বিল্ড কোয়ালিটি বলি, হ্যাঁ এটার বিল্ডটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে এটা কালারের জন্য, কারণ এটা কিন্তু একটা ডার্ক গ্রে কালারের কম্বিনেশন, এবং এর মধ্যে দেখেন এই যে বাটন প্লেসমেন্টগুলো আছে সেগুলো কিন্তু অলমোস্ট আগের মতোই, খুব একটা চেঞ্জেস এখানে নাই। পিছনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো এটা ব্ল্যাক কালারের ভ্যারিয়েন্ট, এবং এর মধ্যে যে এই যে জিনিসগুলো দেখছেন এটা কিন্তু আসলে স্ট্র্যাপ লক, অর্থাৎ এখানে কোনো কিছু আঁকাঝুঁকা বা এরম টাইপের কোনো কিছু নাই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আগের মতো জিনিস। এবং একটা জিনিস খেয়াল করেন, এই স্টিকারটা কিন্তু আমরা যে আগে ডিটি লাইন আপে যেটা করেছিলাম ডিটি আলট্রা ম্যাক্স সেটার মধ্যেও ছিল এবং এটার মধ্যেও আছে। সুতরাং আমার মনে হয় দুইটা ভাই ভাই। সো এখানে প্রয়োজনীয় যে সেন্সেসগুলো আছে সেগুলো আছে, এবং চার্জিং ওয়্যারলেস চার্জিং ডক যেটা, সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। সো এখানে যদি আমরা নর্মালি দেখি যে এই ডিসপ্লের দিকে যদি আমরা নর্মালি এখন তাকাই, সরাসরি চলে যাই ডিসপ্লের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন যে হ্যাঁ এটা ডিসপ্লে কিন্তু বেশ চমৎকার, বেশ ভিভিড এবং বেশ কালারফুল একটা ডিসপ্লে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এটা কিন্তু আগের মতোই ইউজার ইন্টারফেস, খুব একটা চেঞ্জেস না। এই হলো মেনু স্টাইলের দিকে যদি আপনারা যান তাহলে দেখবেন ইয়েস হ্যাঁ টাচ রেসপন্সও যথেষ্ট পরিমাণে ভালো। এবং এর ডান দিকের দিকে আমরা তাকাই তাহলে দেখবো ইয়েস সব কিছুই আগের মতো, খুব একটা কিন্তু চেঞ্জেস এটার মধ্যে আমি লক্ষ্য করছি না। হ্যাঁ, সো আগের জিনিসই আমার মনে হয়, জাস্ট বাক্সটা বদলাইছে এবং নামটা বদলাই আসছে। তো আর নতুনত্ব কোনো কিছু আছে কিনা এটা আমরা হয়তো বা ফুল রিভিউতে দেখতে পারবো। এবং মেনু স্টাইল যদি দেখি 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, আর না মানে মেনু স্টাইল কিন্তু আগের মতোই, আসলে খুব একটা বেশি না এখানে। এটা হয়তো বা ফুল রিভিউতে কাউন্ট করে বলবো, আমার কাছে সব একই মনে হইতেছে। সো আসলে ফুল রিভিউ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া কী বলবো, ফার্স্ট ইমপ্রেশন যদি বলি, আমার কাছে জর্ডাইটা আগের মতোই মনে হচ্ছে, খুব একটা চেঞ্জেস নাই। হয়তো বা নতুন বক্সে এবং নতুন নামে তারা নিয়ে এসেছে, বাকিটা পার্থক্য হয়তো বা ফুল রিভিউতে আপনাদের সাথে কথা বলতে পারবো আমি ব্যবহার করে। সো খুব একটা পার্থক্য পাইনি আমার ফার্স্ট ইমপ্রেশনে। সো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। তো পরবর্তী যে কোনো ভিডিও না আসা পর্যন্ত আমি মোহাম্মদ জাহিদ হাসান আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।